সানরাইজটা দেখে নি, সানরাইজটা দেখে নি কীভাবে উঠে টাইগার হিলে। আমরা টাইগার হিলে আছি। এইটা নিচে আছে, যেটা খুঁজছেন নিচে আছে টয়লেট। তো এইখানে আগে গিয়ে আছে টয়লেট খুঁজছেন তো, এই জন্য বলি হাগিস পড়ুন। হাগিস লাগবে, হাগিস লাগবে, হাগিস কেন? দাঁড়া দাঁড়া বাবা, তাহলে আপনি কবে যাবেন? না একটু খাবি বাবা? না না না
ফ্রেন্ড, আমরা এখন আছি রংগাজানে। রংগাজান থেকেই বেরোচ্ছি। বেরিয়ে এবার কোথায় যাবো দেখি, ড্রাইভার কি বলবে, তারপর আবার দেখা হচ্ছে। চলো বাই। আমরা এখন আছি দার্জিলিংয়ের জুতে। দেখতে কি কি দেখা যায় সে ফটো দেখাবো। চলো, ভিডিও বন্ধ। জার্নি আমাদের এখানে সফল। এবার বাড়ি ফেরার পথে আমরা আমাদের দার্জিলিং গ্যাংটকের সফর শেষ। এবার আমরা বাড়ি ফিরছি। দাদা হাই করে দে, বেটু হাই।